হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো গাইস, আজকে আমরা চলে যাচ্ছি কোলাঘাটের সজনাগাছিতে। সেখানে শীতলা পুজো উপলক্ষে বাজছে অঙ্কিতা সাউন্ড পাঁশকুড়ার সেটআপ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে 2 বেস আছে, এখানে ঢোল বেস 6টা আছে, 3 মিড 6টা আছে। তো অ্যাকচুয়ালি এখানে 32 স্পিকারও হয়নি, এখানে 30টা স্পিকার আছে। তো এই সেটআপ এরকম সেটআপ আমরা আগে অনেক দেখেছি, একসঙ্গে 6 পেয়ার 7 পেয়ার 8 পেয়ার অনেক বাজতো। তখন অত নিয়ম টিয়ম ছিল না, আর এত পুলিশ প্রশাসনের ব্যাপারও ছিল না, খুব কমই ছিল। তো যত দিন যাচ্ছে সেটআপ কমছে, পুলিশ প্রশাসনের ঝামেলাটা একটু বাড়তিছে। তো যাই হোক, মোটামুটি এখন 4-4-এর যুগে এরকম সেটআপ আগে ছিল। তো দেখতে খুবই ভালো লাগছে, একটা পুরনো স্মৃতি মনে পড়ে গেল, কারণ ছোটো থেকে এইসবই দেখে বড় হয়েছি। তো যাই হোক, সেটআপটা দেখতে ভালো লাগছে। আর রেজাল্ট কিন্তু গাইজ অসাধারণ রেজাল্ট। অঙ্কিতা সাউন্ড পাঁশকুড়া সেটআপ এত সুন্দর রেজাল্ট আমি এর আগে 2-3 মোটামুটি আগে দেখেছি তখন হয়তো, তো বহুদিন পর দেখিনি বলে মনে হচ্ছে। 2-3 এত সুন্দর রেজাল্ট, আমি বলবো এই সেটআপ মার্কেটে খুব ভালোভাবে চলবে। এখন 2-3 আরামসে চালানো যাবে। তো যাদের 2-3 আছে সমস্যা নেই, তোমরা আরামসে ব্যবসা করতে পারো। তো বেশি টাকা করি না থাকলে অসুবিধা নেই। এই 2-3 রেজাল্ট খুবই ভালো এবং যে কোনো প্রোগ্রামে ইউজ করা যেতে পারে। তো গাইজ, কোলাঘাটের এরকম ভিডিও আমি অনেক আনি। তো আপাতত রেজাল্টটা দেখে নেব। তো তার আগে বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা আগে থেকে বলবে কোলাঘাটে কোথায় কী আসছে, ঠিক আছে? কারণ হটচট কেউ বলো না, তো আমি যেতে পারবো না। তো যারা মোটামুটি জানো তোমরা এখন সেটা আসবে, আগে দিয়ে বলবে। তো গাইজ, ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দিও, আর কিছু কমেন্ট করা থাকলে কমেন্ট করতে পারো। তো দেরি না করে চলো দেখে নিই কেমন বাজাচ্ছে অঙ্কিতা সাউন্ড 2-3 সেটআপ নিয়ে কোলাঘাটে সজনাগাছিতে। DJ Remix.
DJ Shibon Remix.